হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রঞ্জন, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল RSLZS। চলে এসেছি নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে অবশ্যই বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি অল করে রাখো, যাতে আমার যে ভিডিওগুলো আছে সেগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো ইঞ্জিন নকিংয়ের বিষয়ে। ইঞ্জিন নকিং কি, কেন হয়? তো বন্ধুরা, যদি আমরা কম অক্টেন নাম্বারের পেট্রোল ইউজ করি, তো যখন এয়ার ফুয়েল মিক্সার আমাদের সিলিন্ডারের ভিতরে আসছে, তখন স্পার্ক প্লাগ থেকে যে স্পার্ক হচ্ছে, পুরো প্রপার কম্বাসনটা হয় না, ইগনাইট হয় না প্রপার। তো কিছু পরিমাণে এয়ার ফুয়েল মিক্সার থেকে যায়, যেগুলো জমা হয় না, সিলিন্ডারের কোনায় ভালভের কাছে গিয়ে জমা হতে থাকে। তো জমা হতে হতে একটা পরিমাণে এমন আসে যে সেগুলো অনেক হাই টেম্পারেচারে পৌঁছে যায়। যখনই হাই টেম্পারেচার পৌঁছে যায়, সে নিজে থেকে ইগনাইট হতে পারে। তখন যখন স্পার্ক করবে, নর্মাল প্রসেসে কি হয়, স্পার্ক করছে, ইগনাইট হওয়ার সময়, কম্বাসন হওয়ার সময় ওয়েভটা নিচের দিকে আসবে, পিস্টন নিচের দিকে যাবে। তো এক্ষেত্রে কি হয়, ও পিস্টনটা পুরোপুরি উপরে ওঠার আগেই যদি ও ইন্ডিভিজুয়ালি বার্ন হয়ে যায়, কম্বাসন ইগনাইট হয়ে যায়, তখন এলো পাত্রে একটা ওয়েভ তৈরি হয়। তো এই সময় আমাদের ইঞ্জিন থেকে একটা মেটালিক সাউন্ড বেরোয়, যেটা আমাদের ইঞ্জিনের পক্ষে খুব ক্ষতিকর। তো বন্ধুরা, কীভাবে বাঁচবো এটা থেকে? আমাদের হাই অক্টেন নাম্বারে পেট্রোল ইউজ করতে হবে। এটার বিষয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। আপাতত এই ভিডিওতে এইটুখানি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।